দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সাউথ। Doors will open on the left. Please mind the gap. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ছুটির দিন, তো ছুটির দিনে বাসায় থাকার প্ল্যানিং এ ছিল, বাট আজকে আমার বাচ্চা ওয়াইফ এরা মিলে আমাকে জ্বালাচ্ছিল যে ঘুরতে যেতে হবে। তো এর মাঝখানে আমাদের মেট্রো রেলে ঘোরা হয় নাই। তো আজকে প্ল্যানিংটা হচ্ছে, যেহেতু রাত হয়ে গেছে, ছুটির দিনও মেট্রো রেল একটু ফাঁকা থাকবে, তো মেট্রো রেলেই ঘুরে আসি, দেখি কেমন হয়। সো স্টে উইথ মি। তো আমরা এখন 11:30 এবং 12-র মাঝামাঝি যেই মেট্রো রেলের স্পটটা আছে সেইটাতে আছি। তো এত সুন্দর মানে মেট্রো রেলের প্রত্যেকটা স্টপেজ, মানে আপনার বাইরের যেরকম আমরা ভিডিওতে দেখি ফরেন কান্ট্রিগুলোতে একদম সিমিলার। মানে আমার কাছে মনে হচ্ছে, হ্যাঁ, ফরেন কান্ট্রিতে আমার যাওয়ার কখনো হয়নি, বাট আমার মনে হয় না এর থেকে বেটার কিছু হবে। মানে বাংলাদেশে জাস্ট অ্যামেজিং একটা নতুন মানে যাত্রা চালু করেছে এই মেট্রো রেলটা। তো আমি আমার মেয়ে মেট্রো রেলের লাইনে দাঁড়িয়ে যাই টিকিট কাটার জন্য। শি ওয়াজ অলসো ড্যাম এক্সাইটেড। বাট মজার বিষয় হচ্ছে, ছুটির দিন থাকলেও মেট্রো রেলে প্রচুর লাইন ছিল। তো সে লাইন দেখে মাঝখানে নাচানাচি শুরু করে। সে তার মতো এনজয় করছিল, যেহেতু স্পেসটা অনেক বড়। আচ্ছা, একটা মজার জিনিস বলি, ছুটির দিনে ফ্যামিলি নিয়ে মেট্রো রেল আপনারা একটা ট্যুর দিয়ে আসতে পারেন, যদি এখন পর্যন্ত আপনার ফ্যামিলিকে মেট্রো রেলে ট্রাভেল না করিয়ে থাকেন। তো মেট্রো রেলের যে ইগুলো আছে, টোটালি সিকিউর একটা প্লেস, খুবই প্রশস্ত জায়গা, বাচ্চারা এনজয় করবে। আর যেহেতু নিজের দেশের একটা নতুন একটা ইনভেনশন, নিজের দেশের জন্য বলা যায় নতুনই একটা ইনভেনশন, তো এইটা তো অবশ্যই একবার যাত্রা করা উচিত। তো মজার বিষয় হচ্ছে, এর মধ্যে আমি আমার হাতে মেট্রো রেলের যে পাস সেটাও পেয়ে যাই। আমার ওয়াইফ খুব এক্সাইটেড ছিল যে ওর পাস ও নিজে ইউজ করবে। তো ওর পাস দিয়ে এন্টার করে মেট্রো রেলের যে মেন আপনার কি বলে স্টেশন যাওয়ার জন্য এন্ট্রি করতে হয়, ওখান দিয়ে এন্ট্রি করলাম আমরা। তো স্পেসটা অনেক বড়। মেন গেট থেকে আবার আরেকটা এন্ট্রি, মানে আপনার পাস দিয়ে আরেকটা এন্ট্রি নিয়ে দেন আপনাকে ট্রেনের কাছে যেতে হবে। তো মজার বিষয় হচ্ছে, ট্রেনের কাছে যাওয়ার জন্য মানে ব্যবস্থাগুলো এতটা সুন্দর, আপনার হেঁটে উঠতে হবে না। আপনার সিঁড়ি আছে, লিফট আছে, মানে তারপরে চলন্ত সিঁড়ি আছে, এগুলো দিয়ে আপনি ইজিলি উপরের প্ল্যাটফর্মটা যেতে পারবেন যেখানে আপনার ট্রেনে উঠতে হবে। তো আমরা উপরের প্ল্যাটফর্মে চলন্ত সিঁড়িতে উঠে গেলাম। খুব তাড়াতাড়ি আপনার যে কোনো এখানে সকল সার্ভিস আপনি খুব তাড়াতাড়ি অ্যাভেল করতে পারবেন। তো উঠার পরে দেখলাম মোটামুটি ফাঁকাই ছিল। আমরা যে এখান থেকে মানে উঠবো, ওই স্টপেজটা ফাঁকাই ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে সিনারিওটা চেঞ্জও হয়ে যায়। এটাও অনেস্টলি অনেক মানুষ চলে আসে অ্যাট আ টাইম। আপনারা যে ইটা দেখছেন ফুটেজে, এখন যে স্পটটা দেখছেন, সেটা হচ্ছে 11:30 এবং মিরপুর 12-র মাঝামাঝি স্টপেজটা। এখন অপোজিট সাইডে যেটা এসেছে সেইটা যাবে ডিরেক্ট আগারগা। হ্যাঁ, এর মাঝখানে অনেকগুলো স্টপেজে থামবে, বাট এইটা যাবে আগারগার দিক। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর অপোজিট দিয়ে আরেকটা আসবে, মানে এই পাশের দিয়ে লাইন দিয়ে, সেই লাইনেরটা যাবে উত্তরার দিক। যেহেতু আমরা নিয়োগ নিয়েছি আমরা উত্তরার দিকে যাব, তো আমরা পাশের ট্রেনটা আসার জন্য ওয়েট করি। তো কিছুক্ষণের মধ্যেই ওই ট্রেনটাও চলে আসে। এখন যে ট্রেনটা দেখছেন সেটা যাবে উত্তরাতে। তো এই ট্রেনটাতে আমরা এখন উঠব। তো ট্রেনটাতে উঠার পর সবচেয়ে মজার বিষয়, প্রচুর ভিড়। ইভেন আমি আমার ওয়াইফের জন্য একটা সিট ম্যানেজ করতে পেরেছি, আমার জন্য না। মেজরিটি মানুষই দাঁড়ানো ছিল। সবাই মানে বাসের বদলে আমার মনে হয় মেজরিটি মানুষ এখন ট্রেনটাকে ইউজ করছে, যারা উত্তরা টু মিরপুর রুটটা ট্রাভেল করে, যাদের এই রুটে ট্রাভেলের প্রয়োজন। তো তারপর নামার সময় দেখেন কি পরিমাণ ভিড় জাস্ট একটা বগিতে, তাহলে এরকম কতগুলো বগি, কতগুলো এক্সিট পয়েন্ট। তো আমরা এখন আবার চলে গেলাম টিকিট কাটার জন্য, কারণ হচ্ছে আমরা মিরপুরে আবার ব্যাক করব। তো এইটা উত্তরার যে প্ল্যাটফর্মের সেইখানে। আর উত্তরে গিয়ে আরেকটা জিনিস দেখলাম যে, মানে একটু বলে নেই, এটা উত্তরাটা মিরপুরেও ছিল, হয়তো আমি খেয়াল করিনি। মেয়েদের জন্য আলাদা লাইন আছে, আলাদা মেশিন আছে যেটাতে আপনি নিজের টিকিট কাটতে পারবেন টাকা দিবেন, ওইটা আপনাকে পে করবে। ইভেন আলাদা একটা আছে, লাইন আছে, যেখানে আপনি টাকা দিলে ওখানকার একজন অ্যাসিস্ট্যান্ট আপনাকে হেল্প করবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সাউথ। Doors will open on the left. Please mind the gap. তো বলো, তোমার জার্নির এক্সপিরিয়েন্স কেমন ছিল? ভালো। কেমন ভালো?
ভালো বলতে মানে এত স্পিডে যে চলছে বোঝা যায় নাই। আচ্ছা, হিমিন তোমার এক্সপিরিয়েন্স কেমন কেমন লাগছে? চলো, ওকে। মজা পাইছো তুমি? মানে বাচ্চাগুলোর দ্বারা ইজিলি জার্নি করা যায়, এটা সবচেয়ে আচ্ছা। ভালো বিষয়। ওকে।